দিয়ে শুরু করবে গপ্প যুক্তি না তক্ক না দিবা স্বপ্ন দেখব আমি নস্টালজিয়া হয়তো নদী নদীরা ভেসে আসে আমার স্বপ্নে আমরা আমরা কত মেয়ে এসেছি গাঙ্গের জলে নাও ভাসিয়ে ট্রেনের মাথায় চড়ে পায়ে হেঁটে এত হাঁটা যে শরীরে কোনো সার থাকে না এমনকি ঘুমের মধ্যেও আমাদের শরীরগুলো কেঁপে ওঠে হেঁটে চলার ছন্দে ঘরে পৌঁছলাম ঘরে ঘিরে রাখলো আমাদের যেমন পথ চলা পাউলদের ঘিরে রাখে এই ঘর আর পথচলার মধ্যে গানই কখনো কখনো এলো আকাঙ্ক্ষা বেদনা আনন্দের মূর্ত রূপ ধরে কি অদ্ভুত ভাবে আমরা মিশে গেছি এইসব পথ চলার গানে না হ্যাঁ যেমন ঋত্বিকের সিনেমায় বারবার ঘরে ফিরতে থাকলাম আমরা আমাদের পথ চলা এক ঘর থেকে আরেক ঘরে ঘর থেকে আবার বাইরে নতুন বাসার সন্ধানে চিরকালের ঘরমুখী আমরা এই বিশাল স্মৃতি ভাণ্ডারে আমরা যেন এক প্রতিধ্বনির মতন হয়ে থাকি মিলিয়ে যাই আবার রয়েও যাই এই স্মৃতির হাত ধরে চলে যাই সেই ছোটবেলায় বাবা আমাদের সীতার গল্প শোনাতেন আমি হয়ে গেলাম পার্বতী কামনার ঘন জঙ্গলে স্থানু শকুন্তলার মতো কখনো আবার উমা পূতজলে ডুব দিলাম সঙ্গী শিবের সাথে পুনর্মিলিত হতে সবকিছুর সঙ্গে একটা সহজ সম্পর্কের মধ্যে দিয়ে আমরা প্রকৃতির মধ্যেই ঘর বানিয়ে নিলাম কিন্তু এই ঘরই কি কখনো কখনো আমাদের আমাদের দুর্দশার কারণ হয়ে ওঠে না যেমন মেঘে ডাকা তারা সে তো সুবর্ণরেখাতেও ঘর তো মিথ্যে এত দুঃখের মধ্যেও গান গাও কেমনে কইরা পারো তাজু ভয়া যাই নিজের ভিটা তুন মাটির থুন ভাসে যাইতেছি তার মধ্যেও গান গাও কেমনে পারো নদীর এপার থিকা ওপার কত লড়াই করে যাইতে দেখলাম কত সীমান্ত পেরাইতে দেখলাম এদেশ ওদেশ কত লোক হারাইয়া গেল চড়াইয়া ছিটাইয়া গেল আমি গান গাই এই সীমান্ত গুলারে যেগুলো আমার উৎকণ্ঠার মধ্যে
যেন বদ্ধ কইরা রাখছে, সেইগুলারে বুঝাই আমি সেই নদীর স্রোতে ভাইসা চলছি যে নদী সব সীমান্ত পাড়ি দেয়। আমার জন্মই জানা বুঝলা, যা খুশি গাইবার লাগে। আমি নতুন বাড়িতে যাচ্ছি, সেখানে দূরে নীল নীল পাহাড়, আর বাগানে প্রজাপতিরা ঘুরে, আর গান হয়। হ্যাঁ।